আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? সবাইকে ওয়েলকাম করছি নতুন আরেকটি ব্লগে। শীত তো চলে এসেছে একদম ফাটাফাটিভাবে। সো আজকে আপনাদেরকে দেখাবো একদম কারাকারি অফারে হেয়ার ড্রায়ার, যে কারণ হচ্ছে একদম শীতে তো এটা একদম মাস্ট একটা জিনিস। আর আজকে আমি চলে এসেছি আপনাদেরই জন্য ইফাস কসমেটিক্স অ্যান্ড গিফট হাউস থেকে। এটা হচ্ছে হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টারে। সো আমাদের সাথে ভাইয়া ছিলেন, ভাইয়া একটু অ্যাড্রেসটা ভালো করে বলে দিবে। জি ভাইয়া। আসসালামু আলাইকুম, আমি সাইদুর রহমান। আমার পরিচয় হচ্ছে ইফাস কসমেটিক্স অ্যান্ড গিফট হাউস, হাজি হোসেন প্লাজা স্টাফ কোয়ার্টার, ডেমরা, ঢাকা থেকে। আজকে আমরা যে একটা প্রোডাক্ট নিয়ে আসছি সেটা হচ্ছে খুব পপুলার একটা প্রোডাক্ট, যেটা বর্তমানে শীতের সিজনে যাদের সবচেয়ে বেশি প্রয়োজনীয় মেয়েদের জন্য, মহিলাদের জন্য, যারা সকালে গোসল করার পর কলেজ বা ভার্সিটিতে যান বা অফিস আদালতে যান, তাদের চুলটা শুকায় না। তো চুলটা না শুকানোর কারণে তারা কিন্তু অনেক রোগ ব্যাধিতে আক্রান্ত হয়ে পড়ে, বা অনেকের চুল পড়ে যায়, অনেকের চুলে খুশকি হয়ে যায়। তো আজকে আমরা যেটা নিয়ে আসছি, যারা গোসল করার পর সাথে সাথে চুলটা শুকিয়ে যেন স্কুল কলেজে যেতে পারে বা অফিস আদালতে যেতে পারে, তো তাদের জন্য আজকে আমরা কয়েকটা ব্র্যান্ডের চাইনিজ প্রোডাক্ট কিছু নিয়ে আসছি, যেটা হচ্ছে হেয়ার ড্রায়ার। প্রথমে আমরা ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে কেমি ব্র্যান্ড চাইনিজ একটা প্রোডাক্ট। এটার ওয়াট হচ্ছে গিয়ে 3000 ওয়াট, 3000 ওয়াট এবং 3000 ওয়াট। এটা চাইনিজ একটা প্রোডাক্ট। এটার মধ্যে 2-3টা কালার আছে, তো সব কিছু তো আর একসাথে দেখানো সম্ভব না। তো এটা প্রথমে দেখা দিচ্ছে, এটা একটা কালার। জি, ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর, একদম লাইট ওয়েট। আমি এই জন্য হাতে নিলাম যে ওয়েটটা কেমন, কারণ বেশি হেভি হলে কিন্তু বেশিক্ষণ হাতে রাখা যায় না। ঠিক আছে, এটা কালারটার কম্বিনেশনও ভালো, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন। এটার মধ্যে 2-3টা কালার আছে। তো কাস্টমার আমাদেরকে ফোন করে আমাদের কাছ থেকে কালারটা জেনে নিয়ে সে যে কোনো কালারটা ইউজ করতে পারবে। আর এক্সট্রা করে কিন্তু একটা হুক দেয়া আছে। এটা হচ্ছে কেমি 3000 ওয়াটের একটা 3000 ওয়াটের একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার এই দুইটা সুইচ আছে, একটা হচ্ছে হট এয়ার বের করার জন্য, এটা একটা হট এয়ারের জন্য, একটা হচ্ছে কুল এয়ারের জন্য। আচ্ছা, দুই ভাবে ইউজ করতে পারবেন, 2 in 1 ইউজ করতে পারবেন। জি, এটার মডেল হচ্ছে কেমি 2376, কেমি 2376, কেমি 2376, 3000 ওয়াটের একটা প্রোডাক্ট। এটার প্রাইস একদম রিজনেবল প্রাইস দিচ্ছি আমরা, কারণ কাস্টমার আমার কাছ থেকে প্রোডাক্টটা কখন কিনবেন, যখন দেখেন যে আপনি বিভিন্ন চ্যানেল থেকে অথবা আপনার বিভিন্ন শপে গিয়ে যে প্রাইসটা দেখতেছেন বা জানতে পারছেন যে প্রাইসটা কত। তো আমরা যদি প্রাইসটা কমতে, তাহলে ইনশাল্লাহ অবশ্যই আমাদের কাছ থেকে নেবেন। এবং আমরা ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে, টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশে যে কোনো প্রান্তে, যে কোনো জেলায় এবং কি প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও আমরা হোম ডেলিভারি করে থাকি। তো এটার মডেল হচ্ছে গিয়ে কেমি 2376। এটার প্রাইস দিচ্ছি গিয়ে আমরা 1250 টাকা, অনলি 1250 টাকা। আপনি যদি অন্যান্য শপে যান, সেখানে দেখবেন যে 1400-1500 টাকা দিয়ে কিনতে হবে, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি 1250 টাকা। আর একটা ব্র্যান্ড দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে আপনার জেমি একটা ব্র্যান্ড, জেমি 1780। এটার মডেল হচ্ছে জেমি 1780। এটাতে আপনার দু ধরনের এয়ার বের হবে। এটা কিন্তু দুইটা গার্ডার দেওয়া আছে, দুইটা গার্ডার দেওয়া আছে। একটা গার্ডার, এই আরেকটা গার্ডার। অর্থাৎ অন্য কোনো ব্র্যান্ডের মধ্যে দুইটা গার্ডার পাবেন না, কিন্তু এই ব্র্যান্ডের মধ্যে দুইটা গার্ডার পাবেন। এটাও 3000 ওয়াট, এটাও 3000। এটার মডেল হচ্ছে 1780। যদি কেউ ক্রেতা আমাদের কাছে প্রোডাক্টটা গ্রহণ করতে চান, তা সেই ক্ষেত্রে যদি তারা স্ক্রিনশট দিয়ে আমাদের কাছে পিক পাঠান, তাহলে তো আমরা বুঝবো। অথবা যদি আপনারা নিতে চান, মডেল নাম্বারটা বলবেন। যেমন আপনি এই প্রোডাক্টটা কিনতে আগ্রহী, যে মডেল GM 1780, এটা পেয়ে যাচ্ছেন আপনার একদম রিজনেবল প্রাইসে। এটা দিচ্ছি গিয়ে আমরা 1550 টাকা, অনলি 1550 টাকা। এটা অন্যান্য শপে কিনলে আপনার মনে করেন যে 2200 টাকা দিয়ে কিনতে হবে। আরেকটা ব্র্যান্ড দেখেছি, সেটা হচ্ছে সোনেয়ার মডেল নাম্বার হচ্ছে 1283। এটাও 3000 ওয়াটের একটা প্রোডাক্ট, 3000 ওয়াটের একটা প্রোডাক্ট। কালারটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন। এটাতে 2-3টা কালার আছে। তো দেখানোর সুবিধাতে আমরা শুধু একটা দেখাচ্ছি। এটাতে 2টা অন অফের সুইচ বাটন আছে, কন্ট্রোলিংয়ের সুইচ বাটন, এবং এই এটার মধ্যে কিন্তু আপনার স্পিড হচ্ছে 3টা, অর্থাৎ ফার্স্ট স্পিড, সেকেন্ড স্পিড, দেন থার্ড স্পিড, 3 স্পিডের। এটা সোনিয়ার। এটা দিচ্ছি গিয়ে আমরা 1150 টাকা, অনলি 1150 টাকা। 3000 ওয়াটের একটা হেয়ার ড্রামার কিনতে গেলে আপনার 1400-1500 টাকা কিনতে হবে, কিন্তু আমরা রিজনেবল প্রাইসে দিচ্ছি। আরেকটা ব্র্যান্ড দিচ্ছি, এটা হচ্ছে গিয়ে নোভা। এটা নোভা 6609, নোভা 6609। এবং কালারটাও দেখেন, ব্ল্যাক অ্যান্ড গোল্ডেনের মধ্যে সুন্দর কম্বিনেশন। আর এগুলো সব কিন্তু প্রফেশনাল। হ্যাঁ, এগুলো সবই প্রফেশনাল। এটা আপনি পার্লারে ইউজ করতে পারবেন, পার্লারগুলোতে ইউজ করে সাধারণত ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু এই নোভাটা হচ্ছে কিন্তু আপনার ওয়াট হচ্ছে 4000 ওয়াট। অন্যান্যগুলি যেগুলি দেখছেন ওগুলি দেখাচ্ছে 3000 ওয়াট, আর এটা হচ্ছে গিয়ে 4000 ওয়াট। নোভা ব্রাজিল। এটার মডেল নাম্বার হচ্ছে 6609। এই নোভাটার প্রাইস দিচ্ছি কি আমরা 1550 টাকা, অনলি 1550 টাকা। আর একটা প্রোডাক্ট দেখাবো, যেটা হচ্ছে গিয়ে কালারটা দেখেন, এটা ব্র্যান্ড হচ্ছে গিয়ে সুকানি। অনেক সুন্দর একটা কালার, এটা সবার পছন্দ হয়ে যাবে। কালার হচ্ছে একদম আপনার মনে করেন যে রেড কালার। অনেকে কিন্তু বর্তমানে রেড কালার একটা
পছন্দের একটা কালার হয়ে গেছে। তো এটা কিন্তু 220 ভোল্ট থেকে 240 ভোল্ট পর্যন্ত ইউজ করতে পারবেন, অর্থাৎ ভোল্টেজের আপ ডাউনও এটা ইউজ করতে পারবেন। তো এটা তো 3-4টা কালার আছে, আমরা কালারটা যার যার চাহিদা অনুযায়ী 2-3টা কালার দিতে পারবো। সোকানি এটাও চাইনিজ একটা ব্র্যান্ড। তো এটার মধ্যেও আপনি গার্ডার পাচ্ছেন, প্রত্যেকটার মধ্যে গার্ডার আছে এবং ইউজার ম্যানুয়াল আছে, যার যেটা পছন্দ সেটা চাহিদা অনুযায়ী নিতে পারবেন। এটা তো স্পিড 2টা, হট এন্ড কুল আছে, স্পিড এন্ড থার্ড স্পিড, হট এয়ার এন্ড কুল দুইভাবে ইউজ করতে পারবেন। ঠিক আছে, ইউজ করতে পারবেন। তো এটার প্রাইস দিচ্ছি কি আমরা 1250 টাকা। এটা প্রাইস দিচ্ছি কি আমরা 1250 টাকা। ঠিক আছে জি, আরেকটা লাস্টে যে প্রোডাক্টটা দেখাবো বি&জি হেয়ার ড্রায়ার, মডেল নাম্বার 3100, মডেল নাম্বার হচ্ছে 3100। খুব হেভি একটা পাওয়ারফুল মেশিন, এটা এক্সট্রা পাওয়ার সমৃদ্ধ একটা মেশিন। এটার আপনার ওয়েটটা দেখেন, অনেক খুব ভালো একটা ওয়েট, এবং এটা কিন্তু প্রফেশনালি ইউজ করতে পারবেন, অর্থাৎ জেন্টস পার্লার এবং লেডিস পার্লার যে কোনো পার্লারে আপনারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। এবং ফুল ফ্যামিলি, অনেকে ফ্যামিলিতে আসে না, 4-5টা ভাই বোন থাকে বা 5-7টা ভাই বোন থাকে, বাবা মা ইউজ করে, সেই ক্ষেত্রে আপনি এটা নিয়ে যেতে পারবেন। একটা 100% অরিজিনাল একটা বি&জি প্রফেশনাল, মডেল নাম্বার হচ্ছে 3200। হেভি একটা মেশিন, যেটা আপনারা পার্লারে ইউজ করতে পারবেন, জেন্টস পার্লারে ইউজ করতে পারবেন, ফুল ফ্যামিলি ইউজ করতে পারবেন। খুব ভালো হেভি একটা প্রোডাক্ট। এটারও 2টা সুইচ আছে, কন্ট্রোলিংয়ের সুইচ আছে, ফার্স্ট হট এয়ার এবং কুল এয়ারের সুইচ আছে। তো এই আপনারা ইউজ করতে পারবেন। এটা খুব ভালো একটা মেশিন। অন্যান্য শপে গেলে আপনার এটার প্রাইস নেবে 2700-2800 টাকা, কিন্তু আমরা একদম রিজনেবল প্রাইস দিচ্ছি। এটার প্রাইস পড়বে আপনার 2200 টাকা, অর্থাৎ 2200 টাকা। ওকে, ভিউয়ার্স, আপনারা আমাদের কাছ থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে, অর্থাৎ টেকনাফ থেকে তেঁতুলিয়া, প্রত্যন্ত গ্রাম অঞ্চলে আমরা প্রোডাক্টটা ডেলিভারি দিয়ে থাকি। আমাদের হোম ডেলিভারি সার্ভিসের ব্যবস্থা আছে। ফার্স্ট আপনারা আমাদের কাছ থেকে প্রোডাক্টটা অর্ডার করে আপনারা ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করবেন, এবং ডেলিভারি চার্জ অ্যাডভান্স করার পর আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে প্রোডাক্টটা জাস্টিফাই করে আমাদেরকে টাকা পেমেন্ট করতে পারবেন। এবং নিশ্চিন্তে থাকবেন, আমাদের যে প্রোডাক্টগুলি প্রোগ্রামে দেখাচ্ছি ঠিক সেম প্রোডাক্টটাই পাবেন, কোনো ধরনের প্রতারিত হওয়ার কোনো সম্ভাবনা নাই। ইনশাআল্লাহ 100% অরিজিনাল প্রোডাক্ট পাবেন। ঠিক আছে। সো আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু প্রোডাক্ট দেখিয়েছি। এগুলো ছাড়াও ভাইদের শপে কিন্তু আপনাদের স্কিন কেয়ার প্রোডাক্ট সহ আপনাদের ব্রাইটনিং ক্রিম এবং আরও বিভিন্ন প্রোডাক্টের ভিডিও কিন্তু আমাদের আছে, আমরা প্লে লিস্ট করে দিব, আপনারা প্লে লিস্টে গেলে সেগুলো পেয়ে যাবেন। তাদের অ্যাড্রেসটা আরেকবার দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ইফাস কসমেটিক্স অ্যান্ড গিফট হাউস। তো সবাই ভালো থাকবেন, আজকে ভিডিও এখানে শেষ করতে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।